এই ক্রপটা যেন একদম পরিপূর্ণ কানায় কানায় ভর্তি না থাকে। আমাদের অনেকেরই যাদের পেট হিসেবে বার্ড রিয়ারিং এর হবি আছে, তারা কিন্তু একটা কমন বিষয় নিয়ে সংশয়ে ভোগী যে এই ছোট্ট বার্ডের বেবিদেরকে কি খাবার খাইয়ে বড় করা হয়। তো আমার হাতে ছোট্ট একটা বেবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিয়া পাখির বেবি। এর গায়ের রং হচ্ছে হলুদ। এই বেবিটাকে আরো প্রায় 15 দিন আগে আমরা হচ্ছে ওর বাবা মার কাছ থেকে নিয়ে আসছি, নিয়ে এসে হাতে খাবার খাইয়ে বড় করতেছে। তো এখন আমি দেখাবো এই প্যারট গোত্রের ছোট্ট বেবিদের কি ধরনের খাবার কিভাবে খাইয়ে বড় করতে হয়। অনেকে আবার সংশয়ে ভুগবেন যে এত ছোট বেবিকে কেন বাবা মার কাছ থেকে উঠায় নিয়ে আসা হয়। তো এটারও কিন্তু রিজন আছে। আমরা ক্যাপটিভিটিতে যে বার্ডগুলো রেয়ারিং করি, তা আমরা চাই হচ্ছে বার্ডগুলো আমাদের সাথে খুব ফ্রেন্ডলি ভাবে মিশুক। এই যে দেখেন, এই যে একটা বেবি, এটা বেবি না, অনেক বড় হয়ে গেছে, ব্রিডিং এর প্রায় সময় হয়ে গেছে। ও দেখেন কত ফ্রেন্ডলি। ওই যে আরেকজন দেখেন, এরা কিন্তু খুবই ফ্রেন্ডলি। তো এইটা কিন্তু সম্ভব হয়েছে এই ছোট বেবি অবস্থায় এগুলোকে উঠায় নিয়ে এসে নিজে হাতে খাইয়ে বড় করার ফলে। একটা বড় বার্ডকে কিন্তু আপনি কখনোই ভালো মতো টেম করতে পারবেন না, বা টেম করতে হলে প্রচন্ড বেগ পেতে হবে। তো এই জন্য বেস্ট হচ্ছে গিয়ে এর থেকেও আর একটু ছোট বাচ্চাটাকে যদি আমরা উঠাই নিয়ে এসে হ্যান্ড ফিডিং ফর্মুলা খাইয়ে বড় করতে পারি, তাহলে ও কিন্তু আর মানুষ দেখে ভয় পায় না, মানুষকে এলিয়েন মনে করে না, মানুষকে ওর বন্ধু ভাবে। এজন্য মানুষের সহচর্য বেশি পছন্দ করে। ক্যাপটিভিটিতে বার্ড রেয়ারিংয়ে, ভালো ব্রিডিংয়ে কিংবা ভালো টেইম করতে হলে বার্ডকে, এটাই কিন্তু অত্যন্ত জরুরি। অর্থাৎ বার্ডের ভয়টা ভাঙাইতে হবে এবং বার্ডের সাথে মানুষের বন্ধুত্বটা বজায় রাখতে হবে। স্টেইনলেস স্টিলের বাটি নিলে যেটা হয় যে হাইজিন মেনটেন করাটা সহজ হয়। এটাতে কিন্তু ফুটন্ত গরম পানি। তো এটা নিয়ে প্রথমে আমরা হচ্ছে গিয়ে বাটিটা এবং হচ্ছে গিয়ে সিন্সটাকে ভালো করে ওয়াশ করে নিব। এটা ওয়াশ করা শেষ, এটা ফেলে দিলাম। এই যে কৌটাতে যে খাবারগুলো আছে গুঁড়ো গুঁড়ো, এইগুলো হচ্ছে হ্যান্ড ফিডিং ফর্মুলা। আর এটা পাওয়া যায় হচ্ছে গিয়ে পেট শপগুলোতে, যেখানে পাখির খাবার টাবার বিক্রি করা হয় ওই ধরনের দোকানে পাওয়া যায়। এছাড়া বর্তমানে তো অনলাইনে ওইগুলো পাওয়া যায়, বিভিন্ন নামের বিভিন্ন ব্র্যান্ডের এই খাবারগুলো পাওয়া যায় বাজারে। তো এইটা আমি হচ্ছে একটা বার্ডের জন্য এই পরিমাণ নিলাম। ফুটন্ত গরম পানিটা কুসুম গরম অবস্থায় এই খাবারটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন, এটা কিন্তু এখন কুসুম গরম আছে। মানুষের ছোট বাচ্চাদের সুজি কিংবা ফর্মুলা দুধ যেই রকম গরমে খাওয়ানো হয়, ঠিক একই রকম গরম অবস্থায় এই বার্ডের বেবিদেরও হ্যান্ড ফিডিং খাওয়ানো হয়। ঘনত্বটা হবে এই যে এরকম। এই যে দেখেন, একটু বোঝার চেষ্টা করেন। বাচ্চার বয়স যখন কম থাকে তখন আরেকটু হালকা করতে হবে, অর্থাৎ পানির পরিমাণ আরেকটু বেশি দিতে হবে। আর বাচ্চা একটু বড় হলে তখন কিন্তু এরকম গাঢ় করে তারপরে হচ্ছে খাওয়াইতে হবে। তো আমার এটা মোটামুটি কুসুম গরম অবস্থায় আছে। সিরিঞ্জের মাথায় এরকম রাবারের টিউব লাগিয়ে নিতে হবে। এর মধ্যে যে বাতাসটা আছে সেটা বের করে দিতে হবে। খাবার খাওয়ানোটা সবচেয়ে সহজ হচ্ছে এই যে এইভাবে দুই চোয়ালের দুই পাশে ধরে টিউবটা একটু ওর হচ্ছে আলতো করে গলার মধ্যে ঢুকিয়ে দিয়ে আস্তে আস্তে পুশ করতে হবে। তাহলে ওর পেটের মধ্যে কিন্তু খাবারটা ঢুকে যাবে। এই যে দেখেন, ওকে খাবার খাওয়ানো শেষ। আবার এই যে এই ধরনের স্পুন দিয়েও খাবার খাওয়ানো যায়। এই যে আমি একটু দেখাই, না না, এই যেভাবে। গুড বয়। তুমিও নাও। এভাবেও আস্তে আস্তেও খাবার খাওয়ানো যায়। তো এইভাবে খাবার খাওয়াইলে একটু সময় বেশি লাগে, যে কারণে আমি হচ্ছে সিরিঞ্জের মাথায় টিউব লাগিয়ে ওইভাবে খাবার খাওয়ানোটাকে প্রিফার করি, অল্প সময়ে হয়ে যায়।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে খাবার খাওয়ানোর পরে ক্রপটার দিকে খেয়াল করতে হবে। ক্রপটা একদম, এই যে দেখেন এটাকে ক্রপ বলে, তো এই ক্রপটা যেন একদম পরিপূর্ণ কানায় কানায় ভর্তি না থাকে, একটু যেন খালি থাকে, তাহলে আর বাচ্চাটার কোনো সমস্যা হবে না। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে আপনি যখন পরবর্তী সময়ে ওকে খাওয়াবেন, তখন অবশ্যই খাওয়ানোর আগে খেয়াল করবেন ওর খাবারটা হজম হলো কিনা, অর্থাৎ ক্রপে কোনো খাবার জমা হয়ে আছে কিনা। তো সাধারণত এইরকম সাইজের বেবিকে আমি 3 বেলা হ্যান্ড ফিডিং ফর্মুলা দিয়ে থাকি, আর একটু বড় হলে হচ্ছে 2 বেলা দেবো, এবং পাশাপাশি অন্যান্য খাবার খাওয়ানোর অভ্যাস তৈরি করব। আর একদম ছোট থাকলে, মানে একদম ছোট যদি থাকে, সেক্ষেত্রে 4 বেলা দেয়া যেতে পারে। যারা বার্ড লাভার আছেন এবং বার্ড টেম করার চিন্তা ভাবনা করতেছেন, আশা করি আজকের এই ব্লগটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।